কানি বক, সাদা বক 5টা ডিম দিছে দেখুন। বাসা বেঁধে কয়েক বছর যাব। খাবার খাওয়াচ্ছে দেখুন। ইটকাঠের নগরীতে তো 6টা ডিম, সবুজের মধ্যে সাদা শুভ্র বক। কীটনাশকের ব্যবহার কমাতে হবে। নিরে ফিরতেছে। আসসালামু আলাইকুম। এই ইট পাথরের ব্যস্ত নগরীতে বকেদের কোলাহল নিশ্চয়ই আপনাদের বিস্ময় জাগাবে। আর এই বিস্ময় জাগানো দৃশ্যটি দেখা যায় এই শহরেরই ছোট্ট একটু জায়গায়। এই দেখুন, শত শত বক বাসা বেঁধেছে মাত্র শহরের 2-3টি গাছে, 2-3টি আম গাছে এবং একটি মেহগনি গাছে। এই যে আরেকটি মেহগনি গাছ, মানে প্রতিটা শাখায় শাখায় বকে বাসা বেঁধেছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বকের ছা। ছোটোবেলায় পড়া এই ছড়ার মতো এখানে কোনো তাল গাছ না থাকলেও শত শত বক বাসা বেঁধে কয়েক বছর যাবৎ তারা বংশবৃদ্ধি করে যাচ্ছে। আর ছোটোবেলায় আমরা যেসব পাখির সাথে প্রথমেই পরিচিত হই সেসব পাখিদের মধ্যে বক পাখি হচ্ছে অন্যতম। পৃথিবীতে প্রায় 65 প্রজাতির বক রয়েছে। এর মধ্যে বাংলাদেশে প্রায় 17 থেকে 18 রকমের বক দেখা যায়। এদের মধ্যে কানি বক, সাদা বক, বলগা বক, নিশি বক ইত্যাদি অন্যতম। প্রতিটি শাখায় শাখায় বগের বাসা দেখুন, প্রতিটি ডালে ডালে বগের বাসা। এবং এই যে একটি বগের বাসা দেখুন কয়টি ডিম দিয়েছে, 1টি 2টি 3টি 4টি 5টি ডিম দিয়েছে। ডিমগুলো নীল কালারের। দেখুন প্রতিটি ডালে ডালে বকেদের বাসা। আর এই সময়টা সাধারণত বর্ষার সময়টা, বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত তাদের প্রজননকাল। এই সময়ে তারা বাসা বাঁধে, ডিম পাড়ে এবং ডিমে তা দিয়ে বাচ্চা ফুটায়, বাচ্চাগুলোকে লালন পালন করে বড় করে। দেখুন প্রতিটি ডালে ডালে বকের বাসা। এই যে আরেকটি বাসা দেখুন, এখানে 4টি ডিম দেখা যাচ্ছে, 4টি ডিম পেড়েছে এবং সুন্দর একটি বাসা। এবং তার পাশে এই যে আরেকটি বকের বাসা দেখুন, বক ডিমে তা দিচ্ছে। এরকম সবগুলো বকই ডিমে তা দিচ্ছে। বকেরা খাদ্যের সন্ধানে সাধারণত এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায়। এরা অনেক পরিশ্রমী। আর বকরাদের প্রধান খাদ্য হচ্ছে মাছ। এটা আমরা সবাই জানি। ছোট ছোট মাছ হচ্ছে বকেদের প্রধান খাদ্য। এছাড়াও বকেরা ছোট ছোট শামুক, ঝিনুক এবং পোকামাকড় খেয়ে থাকে। এরা ব্যাঙও খায়। ব্যাঙও এদের প্রিয় অন্যতম একটি খাদ্য। বক আমাদের একটি প্রাকৃতিক বন্ধু। সুন্দর পরিবেশ ও জীববৈচিত্র্য বাঁচিয়ে রাখার জন্য আইপিএম পদ্ধতি হিসেবে কাজ করে এই বকগুলো। বক ফসলের ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলে, ফলে একে শস্য উপকারী পাখিও বলা হয়। ছোট্ট একটা জায়গায় দেখুন, ছোট্ট একটু জায়গা, এই পাশে ঘর, বিল্ডিং, ইট পাথরের ঠাসা। এই পাশে আমি যেখান থেকে ভিডিও করতেছি এটাও একটা বিল্ডিং, 5তলা বিল্ডিং। এবং মাঝখানে 3-4টা গাছ। এবং কয়েক বছর যাবৎ তারা এখানে বসবাস করে আসছে এবং সেই পরিবেশটা পাচ্ছে বলেই তারা এখানে বসবাস করতেছে। এখানে বকদের কেউ ডিস্টার্ব করে না। বকগুলোর শব্দে একদম চারিদিক মুখরিত থাকে। এছাড়াও বকগুলোকে দেখলে মনে হয় সবুজে সাদা ফুল ফুটে আছে। খুবই সুন্দর লাগে, সবুজে সাদা ফুলের মতো মনে হয়। এই যে এখানে এই বকটা 5টা ডিম দিয়েছে, দেখেন এই যে ডিমগুলো, এখানে 5টা ডিম দিয়েছে, তা দিচ্ছে। আমি একটু আগে দেখলাম 5টা ডিম দিয়েছে। খাবার খাওয়াচ্ছে দেখুন, তার বাবা অথবা মা খাবার এনে তাদেরকে খাওয়াচ্ছে। এই যে আরেকটা আবার এসে একটু দুষ্টামি ঘুরে গেল। এই দৃশ্য ইটকাঠের নগরীতে সত্যি একদম বিরল দৃশ্য। এটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসযোগ্য নয়। তার বাবা মা তার সন্তানদের খাওয়াচ্ছেন, ঠিক কবুতর যেভাবে খাওয়ায় সেভাবেই তার বাবা মা খাওয়াচ্ছে তার সন্তানদের। এবং বিভিন্ন জায়গা থেকে অনেক পরিশ্রম করে এই খাবারগুলো বক সংগ্রহ করে।
এই যে দেখুন, এই খাঁচায় 3টা ডিম, 3টা অথবা 4টা ডিম। আর এই খাঁচায় আছে, খাঁচা না তো সরি, বাসা, বকের ওই বাসা, এই বাসায় 3টা ডিম। আর এই বাসায় দেখুন 1টা 2টো 6টা ডিম। ওয়াও, এই 6টা ডিম দিয়েছে, তা দিচ্ছে। আর এখানে 3টা ডিম, 3টা অথবা 4টা ডিম। সত্যিই অসাধারণ একটা দৃশ্য। আশা রাখি আপনাদের ভালো লাগতেছে। এই যে দেখুন, পাশেই আরেকটা বাসার ছাদ, কাপড় বলে আসছে। এইখানেই জাস্ট 3-4টা গাছে শত শত বক বাসা বেঁধে তারা তাদের বংশবৃদ্ধি করে যাচ্ছে। সত্যি বিরল, এটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না যে এই অল্প ছোট্ট একটু জায়গায় শত শত বক বাসা বেঁধেছে। মাত্র 4-5টা গাছে, এখানে 3-4টা আম গাছ এবং এই যে একটা এবং এই পাশে একটা মেহগুনি গাছ। প্রতি ডালে ডালে তারা বাসা বেঁধেছে এবং প্রতি ডালে ডালে বক দেখা যাচ্ছে। একটা অসাধারণ দৃশ্য, সবুজের মধ্যে সাদা শুভ্র বক। ছাদের এই পাশটায় কয়েকটি কাকও আছে, দেখুন 3টি কাক। বকরা সাধারণত যেখানে নিরাপদ মনে করে সেখানে বাসা বাঁধে এবং এই গাছগুলোতে এখানে কেউ ডিস্টার্ব করে না তাদেরকে, কেউ একদম ডিস্টার্ব করে না। এই জন্য এখানে তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় তারা বাসা করে বাচ্চা তোলাচ্ছে। এই তো একটি বাসা দেখুন, এই তো বগে দেখুন ডিম, এই তো ছোট্ট একটু বাচ্চাও দিয়েছে, 2টা ডিম এবং একটা ছোট বাচ্চা তারা আগলে রেখেছে কত সুন্দরভাবে। দেখুন ছোট্ট বেবিটা নাড়াচাড়া করতেছে। এরকম প্রায় প্রত্যেকটা বাসায় হয় ডিম, না হয় বাচ্চা আছে। খুবই সুন্দর একটি দৃশ্য। এই পাশ দিয়ে একটি খাল বয়ে গেছে, এখান থেকেও বকগুলো খাবার সংগ্রহ করে। এখন বক দেখাটা কিন্তু সত্যি রেয়ার, সচরাচর বক দেখা যায় না আগে যেটা দেখা যেত। আর এই বক কম দেখার কারণ হচ্ছে আমরা নিজেরাই, আমরা আমাদের ফসলে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করি। আর সেই কীটনাশকগুলো মাছ এবং ব্যাঙ খায় এবং মাছও কমে গেছে। এবং ওই কীটনাশক মিশ্রিত ব্যাঙ, পোকামাকড় বা মাছ বক খেয়ে বকগুলো মারা যায়। সেক্ষেত্রে বক খুবই কম দেখা যায়। সেক্ষেত্রে ফসলে কীটনাশকের ব্যবহার কমাতে হবে, পরিমিত মাত্রায় ফসলে কীটনাশক ব্যবহার করতে হবে। এতে বক এবং পরিবেশ দুটোই রক্ষা হবে, আমাদের দেশীয় মাছও বৃদ্ধি পাবে। এই যে দেখুন বক আসতেছে, সে এখানে আসলো। এটা একটা মেহগিনি গাছ, এখানেও দেখেন প্রতি শাখায় শাখায় বকে বাসা বেঁধেছে। প্রতিটা শাখায় তাদের বকের বাসা। এই যে দেখুন বক নিরে ফিরতেছে। আমাদের সমাজে কিছু অসৎ লোক আছে যারা বিভিন্ন জায়গায় বক মেরে খেয়ে ফেলে। এই বক খাওয়া থেকে বিরত থাকুন, বক মারা থেকেও বিরত থাকুন। যদি কেউ আপনার সামনে এটা করে থাকে তাহলে অবশ্যই বন্য প্রাণী সংরক্ষণ যে আইন আছে সেই আইনে তাকে ধরিয়ে দিবেন। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল বাটনটি চেপে দিন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।